যমুনার পণ্য দেখেন একদম ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস একটা ফ্রিজ। কত লিটার? 333 লিটার। উপরে ডিপ নিচে নরমাল। এই দেখেন এখনো পলিটলি তুলে নেই নতুনের। এটা এখনো সবকিছু ওয়াশ করা okay? হয়নি। হ্যাঁ সব কন্ডিশন কেমন? 100% ওকে। দাম কেমন চাচ্ছেন? এটা দাম চাচ্ছি 30। অফার দিন 28। ফয়সাল বলো কোন অফার? 27000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। কোরআন শরীফ একটা হাদিয়া দিয়ে দেব আচ্ছা ইনশাআল্লাহ। 500 টাকা শুধু এই কুরবানির উপলক্ষে কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা কুরবানি উপলক্ষে হ্যাঁ। ভিডিওর উপর অবশ্যই ডেট দেয়া থাকবে। হ্যাঁ ডেট দেয়া আচ্ছা থাকবে। 500 টাকা কি ফ্রিজ? এটা হলো ইনভার্টার, Samsung এর? ডিজিটাল ইনভার্টার। কত লিটার? এটা আপনার 300 লিটার। নন পোস্টেড? হ্যাঁ উপরে উপরে ডিপ নিচে নরমাল। একদম ফ্রেশ কন্ডিশন আছে। পকেটের সব ওকে? সবকিছু ওকে। দাম কেমন চাচ্ছেন? এটা দাম চাচ্ছি ভাই হলো 30000 টাকা। অফার দিন 28000 টাকা আর ডেলিভারি আছে চার্জ শুনো? ফ্রি। একবার 28 28 আর নাই শুধু 27 করে দিলাম। আচ্ছা 27000 টাকা।